হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ঘুরি-ফিরি ফরিদপুরে। আজ আমরা ঘুরবো ভাঙা রেল জংশন। আমি শুভঙ্কর আর আমার সাথে আছে আমি আজমল আজিজ। ওকে, তাহলে ঘোরা যাক এই নতুন জায়গাটি। ভাঙা গোলচত্বর থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে নির্মিত হচ্ছে দক্ষিণ পশ্চিম অঞ্চলের রেল যোগাযোগের প্রবেশদ্বার এই ভাঙা রেল জংশন। ভাঙা গোলচত্বর থেকে রেল জংশনে পৌঁছাতে আপনাকে উঠে পড়তে হবে এই ডিস্কো গাড়িতে। যেতে পথে বোনাস হিসাবে উপভোগ করতে পারবেন বিলের এই অপরূপ সৌন্দর্য। আগে কিন্তু কখনোই এখানে কোনো রেল স্টেশন ছিল না, শুধুমাত্র পদ্মা সেতু হওয়ার কারণে এখানে এই নবনির্মিত রেল স্টেশনটি হচ্ছে। তো আমরাই প্রথমবার এলাম এখানে এই আপনাদের সামনে রেল স্টেশনটা প্রেজেন্ট করতে। তো আশা করি আজকের এই ভিডিওটা অনেক স্মরণীয় হয়ে থাকবে, কি বলেন ভাই? হ্যাঁ, অবশ্যই। এই ভাঙা রেল জংশনের সাথে বর্তমানে ভাঙা, ফরিদপুর, পাচুরিয়া হয়ে রাজবাড়ির সাথে সংযোগ স্থাপন করা হচ্ছে। স্বপ্নের পদ্মা সেতু রেল সংযোগ নির্মাণের সেকশন 3-এর আওতায় মাওয়া থেকে এই ভাঙা পর্যন্ত রেলপথ নির্মাণ হবে। দ্বিতীয় ধাপে ভাঙা থেকে কাশিয়ানী হয়ে রেল যাবে যশোর, খুলনা। অদূর ভবিষ্যতে প্রাচ্যের ভ্যানিশ খ্যাত বরিশালেও যাওয়া যাবে এখান থেকেই। তো বন্ধুরা, বুঝতেই পারছেন বাংলাদেশের রেল যোগাযোগের এই ভাঙা রেল জংশন কতটা গুরুত্বপূর্ণ হবে। আশা করি বাংলাদেশের যেসব জেলায় রেল যোগাযোগ আছে সব জেলাতেই আপনি এই ভাঙা থেকে সরাসরি না হোক অন্তত ভেঙে ভেঙে হলেও ট্রেনে যেতে পারবেন। কেমন লাগছে চারপাশে প্রকৃতি দেখে? অবশ্যই অনেক ভালো লাগছে। আর ভাঙা আসলে ভালো লাগার মতো একটি জায়গা, কারণ এই ভাঙায় জন্ম নিয়েছে বাংলাদেশের অনেক বিখ্যাত সন্তান, যেমন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রয়াত চলচ্চিত্রকার তারেক মাসুদ, প্রখ্যাত গণসঙ্গীত শিল্পী ফকির আলমগীর, প্রখ্যাত কথা সাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্র, জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী অঞ্জু ঘোষ সহ আরও অনেকে। তো আমরা একটু যাই যে রেল স্টেশনের প্রথম অর্থাৎ সামনের পাটটা একটু যাই, রাস্তা থেকে যেখান থেকে আসলে সংযোগটা হবে। তো দেখা যাক এখানে কেমন আছে। বন্ধুরা, আমরা এখন আছি রেল স্টেশনের ভেতরে, যেখান থেকে আসলে টিকিট কাটা হবে। তো স্টেশন মাস্টার এখন নেই, কারণ এখনো ট্রেন চালু হয়নি বা এটা প্রসেসটা এখনো চলছে। এখন আমরা যাচ্ছি ভাঙা রেল স্টেশনের অপোজিট সাইডে, যেখানে রেল স্টেশনের কাজ চলছে এবং রেল লাইন বসানো হচ্ছে। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মেশিনের মাধ্যমে রেল লাইন বসানো হয়। এই মেশিনটির নাম হচ্ছে প্লাসার এন্ড থিওয়ারার। এখন প্লাসার এন্ড থিওয়ারারের মাধ্যমে রেল লাইন ট্যাম্পিং করা হচ্ছে, অর্থাৎ টিপিয়ে টিপিয়ে পাথর দিয়ে মাটির সাথে শক্ত করে রেল লাইনকে জুড়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভাঙার এই রেল জংশন আপনাদের খুব ভালো লেগেছে। কি ভালো লেগেছেই তো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমরা এখন, আপনার নাম কি জানো ভাই? আচ্ছা, আমরা ভাঙার এই হাবিবুর সর্দার ভাইয়ের ডিস্কো গাড়ি বলে এটাকে, বাংলা নাম কি বলে? সোয়ে ভ্যানে উঠে বিদায় নিচ্ছি। তো ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো দিন ফরিদপুরের অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি করে ফরিদপুরকে ভালোবাসুন।